চিনি চিনি এই যে নাম এই যে এই এই যে এই যে আমজুম কাঁচাগুলো আছে, পাকাগুলো হয়ে গেছে, শুকায় এগুলো গেছে। খাওয়া যায়? হ্যাঁ, খাওয়া যায়। আমরা খাইছি, আমিও তো সেদিন এসেও পেরে খাইছি। এই যে এই হলুদ হলুদ এটা কি পাকা? হ্যাঁ, এই যে এই হলুদ হলুদ একটু হ্যাঁ, পাকা। এই যে পাকতিছে, এই যে পাকতিছে, এই যে এই যে একটু দেখিস একটু পাকা। হ্যাঁ এই যে আবার এদিকে আছে পাকাগুলো, কই পাকাগুলো সব পড়ে গেছে। ওই যে উপরে আছে, উপরে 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 এই যে ওরে ওর উপরে অনেকগুলো পাকা, দেখ কি সুন্দর। ওই যে ওকে ইসের করে দেখি দেখি, আমি ওই জায়গায় উঠে পারি। সাবধানে পড়ে যাবা। এই যে পাতা, এটা খায় মিষ্টি। এগুলো হলো আমঝুম। পাতিজাম বলে, আম কেউ বলে আমজুম, কেউ বলে পাতিজাম। আমাদের দেশে খায় ছাগল লাদু, আঞ্চলিক ভাষা ছাগল লাদু। এই যে ছাগল লাদু, মিষ্টি মিষ্টি। মিষ্টি আছে, হ্যাঁ ভালো লাগে। এই যে একটা ওই ছাদের উপরে বেশি, ও ওইটা আছে বেশি। দাঁড়া, ওইটা লাঠি দিয়ে পারবো। এই যে এই যে এই যে, হ্যাঁ থ্যাংক ইউ, লাস্টে গেছি। এই যে হুম হুম এই যে এটা বেশি পাকা রে। আর ওই যে আমাদের চিনি। চিনি কই? চিনি চিনি আসো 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 চিনি আসো আসো। এরপরে এরপরে তো ছাদের উপরে কি দেখা হয়েছে? বুঝলিস, ওইটা আম পাকিছে, ওইটা পাকা, ওইটা পাকা, দুইটা আম পাকা। এই যে এইটা খায়, এটা খায় দেখ, এটা খুব মিষ্টি। এটা অতটা মিষ্টি ছিল না। এটা মিষ্টি, এটা বেশি পাকা। তাহলে মিশছে, তারপর মিশছে। বন্ধুরা, এর নাম, এই নাম এটা জানে? আসলেই মজা। এটা কে কে বলতে পারবে এটা নাম? কে বলতে পারবেন? দেখেন তো এটা কি, ছোট্ট একটা ফল, এটার নাম হয়েছে আমজুম। এই যে ছোট্ট